সেই লেভেলের পুডি ম্যাগনার লাগবে পুডি দেখুন, ম্যাগনার দেশি পুঁটি মাছের ভিডিওটি দেখুন, একদম সেই লেভেলের ম্যাগনার পুঁটি মাছ, একদম 100% দেশি। দেখুন এই যে গলদা ইচ্ছা, কোলেস্টোরের পোয়া, কোলেস্টোরের পোয়া। কি আইজ জমছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। একটি আকর্ষণীয় ভিডিও আছে, পুরো ভিডিওটি না দেখে যাবেন না। একটি আকর্ষণীয় সেই খাবার একটি ভিডিও আছে, না দেখে যাবেন প্লিজ। একদম মেড ইন হাঙ্গারি কোলেস্টোর, সব কোলেস্টোরের মাছ। এই যে পুচা মাছ, এই যে দেখুন, সেই এই মাছটির নাম কি কেউ জানলে কমেন্টে জানাবেন। এই যে শাপলা, এগুলো শাপলা পাতা মাছ। লাম্বার মাছটার নাম কি এই যে শাপলা পাতা, কেউ জানলে কমেন্টে জানাবেন। শাপলা পাতা মাছ, নাইজা নাইজা চাষের পাতা, লেভেল করো। সেই যে কি আইছে কোলেস্টোরের সুরমা। দেখুন কোলেস্টোরের সুরমা মাছ। এই যে প্যাকেট তেহারি মেড ইন ইন্ডিয়া কোলেস্টোরের সুরমা। প্যাকেট এই কাসকি মাছ, ইন্ডিয়ান কাসকি, ইন্ডিয়ান কাসকি। ওই হুনেই বেছে নাই ওই যেন শাপলা পাতা মাছ। সব হাই লেভেল, হাই লেভেল, হাই লেভেলের মাছ। শৈল মাছ, শৈল মাছ, চাষের শৈল, সাতক্ষীরা, মেড ইন সাতক্ষীরা। গলদা, এই দেখুন রাজশাহীর ব্রিকেট, মিল্কা, সব জেতা জেতা লেভেল ক্রস। এই কোলেস্টোরের সেই গোলগুলা কি খাইবে তুমি? আমার সেই আকর্ষণীয় পুরানা দিনের খাবার। আহা ভাই, খাবারটা কি একবারে সেই লেভেলের খাবার। এই যে জীবনে কি খাইছেন না খাইছেন, এই যে গোলগুলা, এই যে আমার বড় ভাই, এই যে আমি দেখেন নারায়ণগঞ্জের বড় ভাই কিভাবে খায়। আসলে খাওয়া যদি আপনি যদি না শিখেন, গোলগুলা তার কাছে থেকে আপনি শিখতে পারবেন খাবার। সালে এবং 1998-97 গোলগুলা খাইছি 1 টাকা পিস করে, 1 টাকা করে। আর এই যে আজকে গোলগুলা খাইতেছি, গোলগুলা দেখেন সেই লেভেলের। সেই স্বাদ, আগে 1 টাকা খাইছি, এখন 10 টাকা। 2024 সালে 10 টাকা গোলগুলা। এই যে কাজকি পাওয়া গেছে, একটু কাইকা, এই একটু আরে চল তো মজা করো সবাই। এই স্বাদ। এই যে কোলেস্টোর মাছ, সব কোলেস্টোর, স্টোরের মাছ, সব স্টোর। লাল পোয়া, লাল পোয়া, ঠান্ডাটিও অবকাশে সেই লেভেলের দেশি মাছ। এই যে গোলগুলা